গঙ্গাসাগরে বিধ্বংসী আগুনে পুড়ে গেল পরপর 3টি বাড়ি। 12ই ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের 5 নম্বর রাস্তায় হঠাৎই বিধ্বংসী আগুন। একটি সরকারি লজের পাশে থাকা 3টে কাঁচা বাড়ি আগুনে দাউ দাউ করে জ্বলছে। ওই ঘটনার খবর পেয়ে দমকলের ইঞ্জিন পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এরপর ওই ঘটনার খবর পেয়ে সাগর থানা ও গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। কী কারণে ওই সমস্ত বাড়িতে আগুন লেগেছে তার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। তবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে পুলিশের প্রাথমিকভাবে অনুমান। ওই আগুনের ঘটনায় কপিলমুনি মন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। গঙ্গাসাগরের 5 নম্বর রাস্তায় ওই 3টে বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যাওয়ায় ওই সমস্ত বাড়ি থেকে কিছু জিনিসপত্র না বের করতে পেরে এখন সব হারিয়ে দিশেহারা ওই সমস্ত পরিবার। সেই বিধ্বংসী আগুনের ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আগুন উঠছে না, আর পারবেই না। তিথি মিথি এন্টারপ্রাইজ পেশ করছে বিশুদ্ধ রিফ্রেশিং মিনারেল ওয়াটার। পারলে এগ্রো আপনার কাছে গর্ব করে নিয়ে এসেছে বেলি মিনারেল ওয়াটার, গঙ্গাসাগরের একমাত্র পছন্দ। সাগরদ্বীপবাসীর প্রিয় জল বেলি 250 ml, 500 ml, 1 লিটার, 2 লিটার এবং 5 লিটার বোতলে পাওয়া যায়। এখন মাত্র একটি ফোন কলের দূরত্বে। সতেজতায় ডুব দিন, ভরসায় চুমুক দিন। বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠানে আপনার তৃষ্ণা মেটাতে 8670247216 এই নম্বরে কল করুন। সুমন কল্যাণ বাড়িকে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। তিথি মিথি এন্টারপ্রাইজ আপনার জন্য এনেছে আপনার বিশুদ্ধতার সাগর। ধন্যবাদ।